মহাপ্রভু গোষ্ঠ লীলা ফুলসজ্জা পৌগণ্ড সময় করিতেন গোষ্ঠ লীলা প্রথম কৌশলে করিতেন সেই খেলা আর রাখাল সঙ্গেতে করিতেন গোচারণ নতুন মাধুর্য খেলা খেলিত তখন গোপাল করি রাখিতে হতো গোপাল আবেশ গোপালক সঙ্গে হতো গোপালের বেশ খেলিতে খেলিতে সঙ্গীগণ সমীপ ভারে আর যাইতেন রত্নডাঙ্গা বিলের ভিতরে বলিতেন সঙ্গীগণে থেকে বিলুকুল উঠাইয়া আনো গিয়া কস্তরীর ফুল আনো ভাই ওই ফুল আমি অঙ্গে পড়ি রাখালেরা এনে দিত কুসুম কস্তরী সেই কস্তরীর ফুল পরিত কর্ণেতে পদ পরে পদ রেখে দাঁড়াত ভঙ্গিতে বলিত রাখাল গণে ওরে ভাই সব একবারে করো সবে আবার আবার ঠাকুরে ঘেরিয়া সবে দিত আবা ধরি গাবি বৎস নাচিত মধুর রব শুনি বাঁকা সাজে দাঁড়াইতেন কর্ণে ভুল দিয়া কোটি বেড়ি দিত গু ফুল গুজিয়া গুজিয়া উবো করি মস্তকেতে বাঁধিতেন চুল মাথা বেড়ি গুজে দিত কস্তরীর ফুল মনোহর বেদে দেখে কাঁদিত রাখাল গোবৎস নাচিত চোখে অভিরত জল কখনো কখনো ফুল আনিতেন নিজে ওইভাবে কস্তরীর ফুল সাজে সেজে আর বসিতেন গিয়া প্রভু রাখালের মাঝ ঠিক জানো বৃন্দাবনে রাখালের রাজ পরিধান বসন জলেতে ভিজাইয়ে রাখাল প্রভুর পদ দিত বুঝাইয়ে ধোয়াইত পাদ পদ্ম বস্ত্র চিবাড়িয়ে সেই ভিজা বসনেতে দিত মুছাইয়ে সক্য ভাবে রাখালেরা করিত কাকুতি আমরা রাখাল তুই রাখালের পথি জনমে জনমে ভাই সঙ্গেতে রাখি এইভাবে সাজিয়া মোদের দেখা দিই এই ফুলে সাজিলে সাজিলে দেখাই কিবা স্বভাব শ্যামল সুন্দর তনু কালো কালো আভা সঙ্গে রেখো হরি রে গোশরণ বিহারী এই খেলা খেলিতে আমরা যেন পারি প্রভু বলে গরু রাখি রাখালের সনে রাখালো রাজার রূপ পড়ে গেল মনে সেই রাখালিয়া ভাব ক্রমে হয় বৃদ্ধি কস্তরীর ভুলু সাজি রাখালিয়া বুদ্ধি তোমরাও যে রাখাল আমিও সেই রাখাল কলিতে কস্তরী ত্রেতা যুগে নীলোৎপল ত্রেতা যুগে পোজে রাম দেবীর চরণ দেবী দহ হতে করে এ ভুল চয়ন মত্তে এসে নীলোৎপল হইল কস্তরী সাধারণ লোকে বলে কচুরি কচুরি কালগুনে মহাতেরা তেজ লুকাইয়া গোপনে থাকেন তারা ঈশ্বর ভাবিয়া তাহাতে কি মহাতে মান কমে যায় জহরি জহরে পেলে সিনে সেই লয় মাঝে মাঝে শুনে থাকি গীতি রামায়ণ শ্রীরাম দেবীর পূজা করিল যখন আর করিলেন দেবীর পূজার সংকল্প করিয়া শতাধিক অষ্টপদ্ম দিলেন গনিয়া ফুল হেরে প্রসন্ন প্রসন্নময়ী দুর্গে এক পদ্ম হরণ করিলেন পূজায় অগ্রে সবে বলে রাম প্রতি
দেবী প্রতিকূল, নতুবা বলকে নীল নীল পদ্ম ফুল। সেই পদ্ম রামচন্দ্র পুরাণ করিতে উদ্যত হইল নীল পদ্ম চক্ষু দিতে। চক্ষু লক্ষ্য করি কমলাক্ষ জোড়ে মা, বলে এই পদ্মে করো পূজা সমাধান। তাহা দেখি মহামায়া অতি তুষ্টমতি, বলে ক্ষান্ত হও শান্ত ওহে রঘুপতি। নীল পদ্ম দেখি মম প্রফুল্লিত মন, তাই এক পদ্ম অগ্রে করেছি গ্রহণ। না বুঝিতে অগ্রে পূজা লয়েছি তোমার, হাতে ধরি হও ক্ষান্ত ও হে রঘুবর। এই সেই রাজীব হে রাজীব লোচন, এই কীর্তি তোমার ঘুষিবে ত্রিভুবন। অকালে বোধন করে রাম দয়াময়, কস্তরী কুসুম পেলে দেবী তুষ্ট হয়। বসন্তে বাসন্তী দুর্গা পূজিল সভায়, রাম হতে আশ্বিনে অম্বিকা পুজো হয়। আর সেই নীল পদ্ম ফুল এই কলিকালে কস্তরীর ফুল বিলে সাজি সেই ফুলে। এ বড় দুঃখের ফুল, দুঃখের সময় হৃদয়ে ধরিলে হয় ভক্তি প্রেমোদয়। তাহা শুনি রাখালেরা ডাকে মামা করি, প্রেমানন্দে বলে জয় রাম দুর্গা হরি। শ্রীহরির ভুল শয্যা কুসুম কস্তুরে, রাখালে আনন্দ যেন বৃন্দাবন ধামে। শ্রীহরির ভুল শয্যা ভুবান মোহ, হরি ঘেরি করে সবে হরি সংকীর্তন। রত্ন ডাঙার বিলের কুলে রত্ন উপরছিল, তারকে মহানন্দ হরি হরি বলো। মৃত্যুঞ্জয় দিল রচনা কারণে, অপারক তারক রচিল তার গুণে। কতক দিনের পরে হইল রচনা, হরিচাঁদ পিতে হরি বল সর্বজনা। হরি বল। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।